আমাদের সামনে কিন্তু মাহে রমজান চলে আসতেছে। তো এই মাহে রমজানে আপনারা কিভাবে আপনাদের ফোনে অ্যালার্ম সেট করবেন বা আপনারা কিভাবে ঘুম থেকে ভোর রাত্রে উঠবেন সেহরি খাওয়ার জন্য, সেটাই আজ আমি আপনাদের শেখাবো। সহজ একটা টেকনিক, যেটা দিয়ে আপনি আপনার স্মার্টফোনে আপনি সেট করে রাখলে আপন ইচ্ছে আপনার ফোন আপনাকে কিন্তু ঘুম থেকে উঠিয়ে দিবে এবং আপনাকে আপনার নাম ধরে বা আপনি যা ওকে বলতে বলবেন ও সেইভাবেই কিন্তু আপনাকে ডেকে ঘুম থেকে উঠাবে। তো কথা না বাড়িয়ে চলুন আমি মূল কাজে আমরা কিভাবে এই কাজটা করব। তো মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন, অনেক উপকারে আসবে। যেহেতু সামনে আমাদের মাহে রমজান, মাহে রমজানে আপনাদের উঠতে সুবিধা হবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ফার্স্টে আমাদের কাজ করার জন্য দুইটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আমরা ফার্স্টে প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে গিয়ে আমরা ফার্স্টে সার্চ করব T2S সফটওয়্যার। তো আমরা যখনই এটা লিখে সার্চ করব তখন কিন্তু আপনারা এখানে সফটওয়্যারটার আইকনটা দেখতেছেন। এই যে আমি আইকনটা দেখাচ্ছি আপনারা সেম এই আইকনটা দেখেই কিন্তু এই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করবেন। তো আমি সময় বাঁচানোর জন্য আগে ডাউনলোড করে রাখছি। তো আমরা এটার কাজটা দেখাচ্ছি। আমাদের আরও একটা সফটওয়্যারের প্রয়োজন হবে। তো সেই সফটওয়্যারটাও আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। তো আমি এখানে যে অ্যাপ্লিকেশনের নামটা সার্চ করলাম আপনারা দেখতেছেন সিম্পল অ্যালার্ম ক্লক। তো দ্বিতীয় আমাদের এই সফটওয়্যারটা প্রয়োজন হবে। তো আমরা পুরো প্রসেসটা আপনাদের দেখাই দিই কীভাবে আপনারা এই দুইটা সফটওয়্যার দিয়ে আপনারা এই কাজটা করবেন। তো আমাদের দুইটা সফটওয়্যারই কিন্তু ডাউনলোড করে রাখছি। তো আপনারা আপনাদের ফোনে আগে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে আমরা কিন্তু ফার্স্টে যে সফটওয়্যারটা ডাউনলোড করছি আমরা সেই সফটওয়্যারের ভিতরে ঢুকবো এবং ঢোকার পরে যদি আপনাদের ওইখানে কোনো পারমিশন চাই তো অবশ্যই পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। এবং আপনারা এখানে দেখতেছেন যে কিবোর্ড এবং আমাদের এইখানে কিছু লেখার জন্য আমাদের কিন্তু অপশন দিয়ে দিছে। তো আপনারা এখানে কি লিখবেন, তো এইখানে আপনাদের ফোনে আপনাদের যেভাবে আপনাকে ডাকবে বা আপনাদের ভোর রাত্রে অ্যালার্মের সাথে আপনারা কি বলে আপনাকে ডাকার জন্য আপনি ওকে অনুমতি বা পারমিশন দিবেন সেটাই কিন্তু এখানে লিখবে। তো আমি মাহে রমজানের একটা স্ট্যাটাস লিখে রাখছি, যেহেতু আমি ওইটা দিয়েই কি আমার অ্যালার্মটা সেট করতে যাচ্ছি। তো আপনারা এখানে দেখতেছেন। তো আমরা এটা লেখার পরে আপনারা এখানে খেয়াল করবেন যে আমাদের এখানে কিন্তু একটা সেটিংস নামে একটা অপশন আছে। তো আমরা সেটিংসের ভিতরে ঢুকবো। ঢোকার পরে আপনারা এখানে দেখতেছেন ইংলিশ লেখা আছে। তো আপনারা খেয়াল করতেছেন এখানে ইংলিশ লেখা আছে। তো আমরা জাস্ট ইংলিশের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে বাংলা সিলেক্ট করে দিবেন। তো বাংলা সিলেক্ট করে দেওয়ার পরে আরও একটা সেটিংস করা লাগবে। আপনারা এখানে দেখতেছেন বাংলাদেশ 1 লেখা আছে। তো সিম্পলি এটার উপরে একটা ক্লিক করে আপনারা এখানে যদি ছেলে কণ্ঠে আপনারা কথাটা শুনতে চান বা আপনারা যদি ছেলে কণ্ঠে আপনাদের ডাকবে এরকমই অ্যালার্ম সেট করতে চান তাহলে আপনারা বাংলাদেশ 1-এ সেট করে রাখবেন। এবং যদি আপনারা মেয়ে কণ্ঠে আপনাদের অ্যালার্মটা সেট করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে ইন্ডিয়ান 1 যেটা আছে আপনারা সেই ইন্ডিয়ান 1টা সেট করে দিবেন। তো আমি ইন্ডিয়ান 1 দিয়ে রাখলাম। ইন্ডিয়ান 1 দেওয়ার পরে আমরা সিম্পলি ব্যাকে চলে আসব এবং ব্যাকে আসার পরে আপনারা এখানে দেখতেছেন যে আমাদের কিন্তু একটা প্লে বাটন আছে আমাদের এখানে দেখতেছেন। তো আমরা জাস্ট প্লে বাটনের উপরে ক্লিক করলে আমাদের কিন্তু এখানে আমরা যে লেখাটা লিখে দিছি সেটা কিন্তু ওইখানে বলা শুরু করবে। তো আমরা একটু ক্লিক করি। আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠুন, সেহেরি খান, রোজা রাখুন। সময় বেশি বাকি নেই, তাড়াতাড়ি উঠুন, সেহেরি খান, রোজা রাখুন। দয়া করে তাড়াতাড়ি উঠুন, সেহেরি খান, রোজা রাখুন। তো বন্ধুরা আপনারা কিন্তু শুনলেন যে আমাদের এইখানের স্ট্যাটাস যে আমরা যেটা লিখছি সেটা কেমন এখানে শোনা গেল। তো আমরা সিম্পলি এখানে যে টিকমার্ক আছে টিকমার্কের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখেন থ্রি ডট বাটনের উপর ক্লিক করার পরে এখানে দেখতেছেন এক্সপোর্ট অ্যাস অডিও ফাইল। তো আমরা সিম্পলি এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখছেন রিনেম অপশন। তো রিনেমের এখানে
আপনারা সব কেটে দিয়ে আপনারা যে কোনো একটা নাম আপনারা এখানে ফিট করবেন। তো আমি এখানে আমার নামটা সেট করে দিচ্ছি। তো এখানে দেখতেছেন আপনারা আমি আমার নামের সাথে 2 ফিট করে দিলাম। তো আমরা এখন সেভ করে দেব। তো সেভ করার সাথে সাথে কিন্তু আপনারা এখানে দেখতেছেন এক্সপোর্টিং অডিও লেখা আসলো, অর্থাৎ আমাদের অডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে বের হয়ে যাব। তো এখন আমাদের যে দ্বিতীয় যে সফটওয়্যারটা আছে, আমরা দ্বিতীয়টা সফটওয়্যারটার ভিতরে ঢুকবো, সিম্পলি অ্যালার্ম ক্লক। তো আমরা এটার ভিতরে ঢুকলাম। ঢোকার পরে আপনারা এখানে দেখতেছেন প্লাস বাটন আছে, আমরা জাস্ট প্লাস বাটনের উপরে একটা ক্লিক করব এবং ক্লিক করার পরে আমরা যে ঘোরাতে উঠবো, আমরা যে কয়টার সময় সেট করতে চাই, তো আমরা জাস্ট সেই কয়টা আমরা এখানে সেট করে দিব। তো আমি যেহেতু 3:30 মিনিটে উঠবো, আমি এটাই সেট করে দিলাম। তো আপনারাও আপনাদের সেহরির টাইম বা অফিস টাইম, আপনার যে কোনো একটা টাইম আপনাদের প্রয়োজন মতো আপনারা টাইমটা কিন্তু এখানে ফিট করে রাখতে পারেন। এবং এখানে দেখতেছেন এএম, অর্থাৎ এএম অর্থ কিন্তু আমাদের রাতের বেলা, এবং যদি পিএম দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের দুপুর বেলা হবে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, আপনারা এএম ফিট করে রাখবেন ভোর রাত্রে সেহরি খাওয়া ওঠার জন্য। তো আমরা জাস্ট ওকেতে একটা ক্লিক করে দেব। অ্যালার্ম টন, তো অর্থাৎ আপনারা অ্যালার্ম টন কিন্তু এখানে দেখতেছেন ডিফল্ট করা আছে। তো জাস্ট আপনারা অ্যালার্ম টনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতেছেন অডিও ফাইল। তো আমরা জাস্ট অডিও ফাইলের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের এখানে স্টোরেজের যে পারমিশনটা অবশ্যই অ্যালাউ করে দিবেন। এবং অ্যালাউ করার পরে আপনারা দেখতেছেন আমাদের যে shamim 2 নামে আমরা যে একটা অডিও ফাইল এক্সপোর্ট করছিলাম, তো এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা জাস্ট সিম্পলি ওইটার উপর একটা ক্লিক করে আমরা এখানে সেভ বাটন পাবো, আমরা সেভে ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যালার্মটা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। পুরো প্রসেসটা কিন্তু আশা করি আপনারা এটা করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার সামনের নতুন কোনো ভিডিও আপনারা মিস না করেন। তো নেক্সট ভিডিওতে আবারও নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।